কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ একটা টিউটোরিয়াল আছে। গুরুত্বপূর্ণ একটা টিউটোরিয়াল হলো, যারা অ্যান্ড্রয়েড ফোনে ইমো অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন, ইমো অ্যাকাউন্ট ব্যবহার করার ক্ষেত্রে আপনাদের ইমো অ্যাকাউন্টের রিংটোনটি পরিবর্তন করতে পারতেছেন না। আজকে আমার ভিডিওটি দেখে আপনার ইমো অ্যাকাউন্টের রিংটোনটি খুব সহজে পরিবর্তন করতে পারবেন। তো জানতে হলে ভিডিও সম্পূর্ণভাবে মনোযোগ সহকারে ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে নিই, শামসুদ্দিন আহমেদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল বাজিয়ে দিয়ে নিত্য নতুন ভিডিও পেতে। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি দেখে যদি একটু মাত্র বিন্দু উপকার পেয়ে থাকে তো ভিডিওটি লাইক দেবে অথবা কমেন্ট বক্সে নাইস ভিডিও অথবা গুড ভিডিও এই কমেন্ট করবেন। তো বেশি কথা বলে চলে যাবো মূল কাজে, চলে যাবো আমাদের ইমো অ্যাকাউন্টে। সরাসরি চলে আসলাম আমাদের ইমো অ্যাকাউন্টে। আসার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে দেখতে পাচ্ছি উপরে বাম পাশে প্রোফাইল, আপনার প্রোফাইল এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। আপনারা এখান থেকে সেটিংস এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সামনে যে নোটিফিকেশন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বর অপশন কল এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে 2 নম্বর অপশন রিংটোন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের অজস্র রিংটোন শো করবে। আপনারা এখান থেকে যে কোনো একটা রিংটোন সিলেক্ট করে নেবেন। আমি একটা রিংটোন সিলেক্ট করে আপনি এখান থেকে ওকে অপশানে ক্লিক করে দেবেন। তো অলরেডি আপনাদের ইমো অ্যাকাউন্টের রিংটোনটি সেট হয়ে গেল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি দেখে একটু মাত্র উপকার পেতে ভিডিওটি লাইক দেবেন অথবা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।